হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? লেটস টক অ্যাবাউট চ্যানেলে আপনাদের প্রত্যেককে অনেক অনেক ওয়েলকাম। আমরা অনেকেই হয়তো আমাদের বাচ্চাদের মধ্যে এটা লক্ষ্য করেছি যে বেশ কয়েক মাস ধরে মানে ২ মাস ৩ মাস ধরে বাচ্চাদের মধ্যে একটা কাশি দেখতে পাওয়া যাচ্ছে, যে কাশিটা সহজে থামছে না। এতদিন ধরে এই কাশিটা চলছে যে বাচ্চারা নানাভাবে কিন্তু সাফার করছে। এই কাশির সাথে সাথে বাচ্চাদের নাক ডাকার মতন বা নাক থেকে একটা শব্দ হওয়ার মতনও কিন্তু শোনা যাচ্ছে যখন ওরা ঘুমোচ্ছে সেই টাইমে। আমি আমার ছেলের মধ্যেও কিন্তু বিগত ২ মাস ধরে এরকম বিশেষ ধরনের কাশির সমস্যা দেখতে পেয়েছি এবং আ নাক ডাকার মতন সমস্যা দুপুরবেলা ঘুমানোর সময়, রাতের বেলা ঘুমানোর সময় লক্ষ্য করেছি। এবং এই সময় আরও অন্যান্য বাচ্চারাও যে এই সমস্যায় ভুগছে সেই সম্পর্কেও জানতে পেরেছি। আমি এই টাইমের মধ্যে অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করার চেষ্টা করেছি, ইএনটিকে দেখিয়েছি, হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করানোর চেষ্টা করেছি, এর সাথে সাথে হোম রেমেডিও ট্রাই করেছি। তো ওভারঅল কিসে আল্টিমেটলি এই সমস্যাটা থেকে আমরা একটু রিলিফ দিতে পেরেছি আমাদের ছেলেকে, সেই পুরো ব্যাপারটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা একটু লেন্থি হতে পারে। আশা করব যাদের আপনাদের এই বিষয়টা সম্পর্কে জানার আছে, আপনাদের যাদের বাচ্চারা এই সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছে এবং সমাধানের কোনো রাস্তাই আপনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ভিডিওটা দেখবেন এবং এর থেকে কিছুটা হলেও হেল্প পাবেন। তো চলুন আর দেরি না করে ফটাফট আজকে ভিডিওটা স্টার্ট করি। কয়েক মাস ধরে আপনারা বাচ্চাদের মধ্যে লক্ষ্য করে থাকবেন, বাচ্চাদের সর্দি, নাক দিয়ে জল পড়া থাকুক বা না থাকুক, এক রকমের কাশি, একটা টিপিক্যাল টাইপের একটা কাশি বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। আমার ছেলের মধ্যে কাশিটা দেখে আমার মনে হয়েছে কাশিটা একদমই ঘরঘরে কাশি না, শুকনো টাইপের কাশি। যখন হচ্ছে পরপর পরপর কাশিটা চলতে থাকছে এবং যখন কাশছে ওই যে কাশির শব্দটা না খুব কানে লাগার মতো, মানে একটা খটখটে টাইপের কাশি, ভেতর থেকে যেন বেরোচ্ছে, কোনো ঘরঘরে ব্যাপার নেই, একদম গলা থেকে বা ভেতর থেকে যেন বেরিয়ে আসছে, খক খক করে কাশছে। এবং এই কাশিটা ঘুমের মধ্যেও হচ্ছে, মানে ঘুমিয়ে পড়েছে তারপর কাশি শুরু হচ্ছে, এরকমও হয়েছে। ঘুমের মধ্যে ওকে এমনও হয়েছে যে রাতে ভালো করে ঘুমোতেই পারেনি, ভোরের দিকে গিয়ে হয়তো ঘুমিয়েছে। দুপুরে ঘুমের মধ্যে হচ্ছে বা দিনের অন্য টাইমেও হচ্ছে, মানে যে কোনো টাইমে এই কাশিটা দেখা যাচ্ছে। ঘুমের মধ্যে তো ব্যাঘাত ঘটছেই, সারাদিনের যে জীবনযাত্রা সেটার মধ্যেও কিন্তু ব্যাঘাত ঘটছে। এবং এই কাশির সাথে সাথে নাক ডাকার মতন, মানে নাক থেকে শব্দ হচ্ছে, এরকম নাক ডাকার মতন শব্দ শোনা যাচ্ছে, মুখ হাঁ করে বাচ্চা ঘুমোচ্ছে। তো এই ব্যাপারটা কিন্তু আমি আমার ছেলের মধ্যে লক্ষ্য করেছি। আমার মনে হয় আপনারা অনেকেই এই বেশ কয়েক মাস ধরে এরকম সমস্যা দেখতে পাচ্ছেন আপনাদের বাচ্চাদের মধ্যে। আমার ছেলের ক্ষেত্রে আমি কিন্তু টানা ২ মাস ধরে দেখেছি যে ওর এরকম সমস্যা চলছিল। তো আপনাদের সাথে এটা শেয়ার করছি ছোট্ট করে, যে কেন এই ঘটনাগুলো ঘটছে, মানে এতদিন ধরে কাশি কেন চলছে, সেই ব্যাপারটাকে ছোট করে শেয়ার করে দিই। তারপরে বলব এই পুরো ব্যাপারটাকে আমরা ম্যানেজ করলাম কি করে, আপনারা কি করতে পারেন, রাইট? তো ফার্স্টেই বলি যে এই যে কাশিটা চলছে কয়েক মাস ধরে, কারো ক্ষেত্রে এটা ৩ মাস ধরে চলছে, কারো ক্ষেত্রে ২ মাস ধরে চলছে, কারো ক্ষেত্রে সেই শুরু হয়েছে অনেকদিন হলো এখনো চলে যাচ্ছে, মানে এখনো বাচ্চা সাফার করছে। তো এটা কেন হচ্ছে? তো দেখুন, বেসিক্যালি ৩ টে কারণের জন্য এই কাশিটা হচ্ছে এবং তার মধ্যে ১ম কারণ হচ্ছে ভাইরাল ইনফেকশন। তো নরমালি হয় কি, আমার, আপনার, আমার বাচ্চার, আপনার বাচ্চার, আমাদের সবারই, মানে ছোট বড় সকলেরই কিন্তু নরমালি কি হয়, ভাইরাল ইনফেকশনের ফলে সর্দি, কাশি, নাক দিয়ে জল পড়া এই সমস্যাগুলো হয়ে থাকে নরমালি। সারা বছর ধরে এরকম ভাইরাল ইনফেকশনের ফলে এরকম সর্দি, কাশি, ঠান্ডা লাগার মতন সমস্যা হয়। একটু কিছু হয়তো কারোর ক্ষেত্রে ওষুধ খেতে লাগে, কারোর ক্ষেত্রে ওষুধ খেতে লাগে না, কারোর ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক লাগে, কারোর ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক লাগে না, হোম রেমেডির মাধ্যমে ইত্যাদি করে ঠিক হয়ে যায়। কিন্তু এখন যে ইনফেকশনটা হচ্ছে, এখন এই সময়টাতে যে ভাইরাল ইনফেকশনটা হচ্ছে, সেটা কিন্তু কোনো একটা ভাইরাসের জন্য নয়, বিভিন্ন টাইপের ভাইরাস অ্যাটাক করছে। অর্থাৎ বলতে পারেন রিপিটেড ভাইরাল ইনফেকশনের ফলে বাচ্চাদের মধ্যে এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো এই টাইমে যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে রিপিটেড ভাইরাল ইনফেকশন। বিভিন্ন রকমের ভাইরাস অ্যাটাক করছে, তার মধ্যে একটা আছে হচ্ছে অ্যাডিনো ভাইরাস। এরকম বিভিন্ন টাইপের ভাইরাস বাচ্চাদের মধ্যে, বড়দের মধ্যে ঢুকছে। বড়রা চট করে সেটাকে ঠিক করে নিতে পারছে, বাট বাচ্চাদের মধ্যে এটার একটা দীর্ঘদিনের একটা প্রভাব ফেলে যাচ্ছে এই ভাইরাসগুলো। এর সাথে সাথে যোগ দিচ্ছে ২ নাম্বার যে কারণটা, সেটা হচ্ছে অ্যালার্জি। এই অ্যালার্জি আর ভাইরাল ইনফেকশন দুটো মিলে কিন্তু এটার একটা খুব বড়সড় প্রভাব বাচ্চাদের মধ্যে পড়ছে। নরমালি কি হয়, অ্যালার্জি থেকে সর্দি, কাশি, হাঁচি, নাক দিয়ে জল পড়ার মতন সমস্যাগুলো হয়। কারোর খাবারে, কোনো খাবারে অ্যালার্জি থাকে, কারোর ধুলোতে অ্যালার্জি থাকে। মোট কথা অ্যালার্জি থেকে এরকম সর্দি, কাশি, নাক দিয়ে জল পড়া, এমনকি শ্বাসকষ্টের মতন সমস্যাও অনেকের হয়ে থাকে। এবার এই অ্যালার্জি
অ্যালার্জির সাথে যখন বিভিন্ন রকমের ভাইরাসগুলো বাচ্চাদের অ্যাটাক করছে, মানে রিপিটেড ভাইরাল ইনফেকশন যখন হচ্ছে বাচ্চাদের, তখন সেই সমস্যাটা আরও বাড়াবাড়ি পর্যায়ে চলে যাচ্ছে। এমনকি এটাও হচ্ছে যে কোনো বাচ্চার ধরুন কোনো কিছুতেই অ্যালার্জি নেই, নর্মালি তার কোনো কিছুতে কোনো সমস্যা হয় না, যেমনটা আমার বেবির ক্ষেত্রে ছিল, নর্মালি তার কোনো কিছুতে কোনো সমস্যা হয় না, কিন্তু যখন সেই বাচ্চাটির বয়স 5 বছরের ভেতরে থাকছে, এই টাইমটাতে নর্মালি কি হয়, বাচ্চাদের অ্যালার্জির থেকে নানা রকম সমস্যা হওয়ার যে ব্যাপারগুলো না, সেগুলো বেড়ে যায়। 1 বছরের পর থেকে বাচ্চাদের অ্যালার্জির মতন সমস্যা দেখা দিতে শুরু করে, 3 থেকে 5 বছরে গিয়ে সেটা একদম সর্বোচ্চ স্তরে পৌঁছয়। 7 থেকে 10 বছরের মধ্যে অ্যালার্জির ফলে যে হাঁচি কাশি সমস্যা, সেগুলো আস্তে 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 কমতে শুরু করে। এবার এই যে গ্রুপটা, মানে মনে করুন 5 বছরের ছোট বা 6 বছরের ছোট যে সমস্ত বাচ্চারা আছে, তাদের মধ্যে কি হচ্ছে, অ্যালার্জি থেকে বিভিন্ন রকম হাঁচি কাশি হওয়ার প্রবণতা অনেকটাই বেশি থাকে। এর ফলে এই যে রিপিটেড ভাইরাল ইনফেকশন বা পরপর একাধিক ভাইরাস দ্বারা বাচ্চারা আক্রান্ত হচ্ছে, এবং সাথে সাথে অ্যালার্জির যে সমস্যা, এই দুটোর প্রভাবে আরও যে ঘটনাটা ঘটছে, যার জন্য মেনলি কাশিটা হচ্ছে, সেটা হচ্ছে বাচ্চাদের এই ধরনের কাশির 3 নাম্বার কারণ, সেটা হচ্ছে বাচ্চাদের এই যে নাক, এই যে নালি, শ্বাসনালী, এই যে পুরো রাস্তাটা আছে না, সেখানে একটা ইরিটেশন বা একটা ইনফ্ল্যামেশন মতন তৈরি হচ্ছে, যার থেকে কাশিটা সৃষ্টি হচ্ছে। এবার কথাটা হচ্ছে আমরা করব কি, এটা ভীষণই গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ আমার ছেলের ক্ষেত্রে 2 মাস ধরে আমার ছেলে এই সমস্যায় ভুগেছে, আমরা কোনো কিছু রাস্তা খুঁজে পাইনি। আমার বেবির যিনি পিডিয়াট্রিশিয়ান আছেন, তার কাছে পরামর্শ নিয়েছি, তিনি অ্যালোপ্যাথি ডক্টর, ছোটোবেলার থেকে ওকে দেখছেন। তো তিনিও একটা টাইম পর্যন্ত বলেছেন কাশির ওষুধ দেওয়া যাবে না, খাওয়ানো যাবে না, অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না, খাওয়ানো যাবে না, একবার খাওয়ানো হয়েছে আর দেওয়া যাবে না। মানে কি, অ্যালোপ্যাথি ডক্টরের কাছে গেলেও ওনারা কিন্তু একটা টাইম বলে দিচ্ছেন যে এর থেকে বেশি এই ওষুধ দেওয়া যাবে না, খাওয়ানো যাবে না। এমনকি আমার বেবির ডক্টর এটাও বলেছেন যে ইনহেলার কবে নেওয়া হয়েছে, তাহলে এখন আর নেওয়া যাবে না। এরকম বেশ কিছু ব্যাপার ওনারা বলেছেন। অর্থাৎ অ্যালোপ্যাথিক ট্রিটমেন্টের মধ্যে দিয়ে গেলে আমরা কিন্তু নিজেরাই বুঝতে পারবো যে একটা টাইমের একটা রেস্ট্রিকশান আছে। অনন্ত সময় ধরে আমরা কাশির ওষুধও খাওয়াতে পারবো না, পরপর অ্যান্টিবায়োটিকও খাইয়ে যেতে পারবো না। ফলে আমি অ্যাটলিস্ট এই মুহূর্তে ওই অ্যালোপ্যাথি ওষুধ খাইয়ে ওই কাশিটাকে কমাতে পারিনি। ওকে, ফাইন। দেন আমরা গেলাম একজন ইএনটির কাছে। তিনি আমাদের পরামর্শ দিলেন, টনসিল অপারেশন করে দিন, অ্যাডিনয়েড গ্ল্যান্ড অপারেশন করে দিন। তো যেটা আমরা একদমই করতে চাইনি, কারণ এই টনসিল, এই বিভিন্ন গ্ল্যান্ডের কিন্তু অনেক ভূমিকা আছে। আমাদের দেহকে বাইরের বিভিন্ন ইনফেকশনের হাত থেকে কিন্তু টনসিল বাঁচায়, ওই অ্যাডিনয়েড গ্ল্যান্ড আমাদের রক্ষা করে। সো ওই কথা ভেবে আমরা ওখান থেকে ফিরে চলে এসেছি। এবার আমরা ভাবলাম হোমিওপ্যাথির কথা। তো হোমিওপ্যাথির কথা আপনাদের সাথে এর আগে শেয়ার করেছিলাম যে আমি আমার হোমিওপ্যাথি যিনি পুরনো ডক্টর আছেন, তার কাছ থেকে একটা কাশির ওষুধ জেনে নিয়েছিলাম, যেটার নাম হচ্ছে জাস্টিসিয়া। তো ওই জাস্টিসিয়া ওষুধটা, যেহেতু অ্যালোপ্যাথি কাশির ওষুধ তো দীর্ঘদিন ধরে খাওয়ানো যায় না, বা ডক্টররাই খাওয়াতে বারণ করেন, অ্যালোপ্যাথি ডক্টরাই বারণ করেন। হোমিওপ্যাথিতে যেহেতু ওটা বাসক পাতা থেকে তৈরি, ওই হোমিওপ্যাথি ওষুধের মধ্যেও অ্যালকোহল থাকে, বাট যেহেতু ওটা বাসক পাতা থেকে তৈরি হোমিওপ্যাথি ওষুধ, তো আমরা যখন কাশি খুব বাড়াবাড়ি হচ্ছে, তখন একটু একটু করে, মানে ডক্টরের কাছ থেকে যে পরিমাণটা জেনেছিলাম আমরা, সেই পরিমাণ মতন ওকে খাওয়াতে থাকলাম আমার ছেলেকে। তো তার ফলে কখনো কখনো কাজ হতো, বাট সবসময় কাজ হতো না। কাশিটা কিন্তু ওই 2 মাস ধরে হয়ে চলেছে। সো হোমিওপ্যাথির থেকে মাঝে মাঝে আমরা ফল পেয়েছি, মাঝে মাঝে ফল পাইনি। আমি কিন্তু এখানে কোনো ট্রিটমেন্ট বা কোনো পদ্ধতিকে ছোট করছি না, আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করছি। কারণ আমি জানি যে এরকম অনেক বাচ্চাই সাফার করছে, আর মা বাবা সেই কাশিটাকে কমানোর কোনো রাস্তাই খুঁজে পাচ্ছেন না। এবার বলি হোম রেমিডির কথা, যে ভাবলাম যে যখন কাশি হচ্ছে, তো হোম রেমিডি কিছু দিই, মানে আদা খাওয়াই বা লবঙ্গ বা একটু মধু খাওয়াই বা এরকম তুলসী পাতা খাওয়াই। তো সিরিয়াসলি এক্ষেত্রে হোম রেমিডিও সবসময় যে কাজ করেছে একদমই না। কখনো কখনো খুব রেয়ার মধু খাওয়ার ফলে ইরিটেশন যেটা তৈরি হয়েছিল এই সমস্ত অঞ্চলে, সেগুলো সাময়িকভাবে কমেছে, বাট পার্মানেন্টলি যে কাশিটা চলছে সেটা কমেনি। আমার ছেলের টানা এই কাশির সমস্যায় ভুগেছে, এবং রাতে আমাদের মানে আতঙ্ক হয়ে গেছিলো, আমরা ঘুমোতেই পারছিলাম না, ছেলেও ঘুমোতে পারছে না, আমরাও জেগে বসে আছি এই কাশির জন্য। কীভাবে কমাবো কিচ্ছু বুঝতে পারছিলাম না। তো এইরকম একটা সিচুয়েশানে যখন কোনো কিছুতেই আমরা বিশেষ একটা ফল পাচ্ছি না, এরকম একটা সিচুয়েশানে আমরা নিজেরাই বাড়িতে বসে ঠিক করলাম যে যেহেতু রিপিটেড ভাইরাল ইনফেকশনের সাথে সাথে অ্যালার্জি, এই দুটো বিষয় মিলে বাচ্চাদের এই শ্বাসনালীর এই ট্র্যাকটাতে ইরিটেশন তৈরি করছে, যেখান থেকে কাশিটা হচ্ছে, এই ব্যাপারগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
তো সেই জন্য আমাদের মনে হয়েছে অ্যালার্জিটাকে যদি আমরা একটু আটকাতে পারি তাহলে হয়তো আমাদের বাচ্চাদের এই সমস্যাটাকে আমরা একটু কমাতে পারবো। এই অ্যালার্জিটাকে কিভাবে ঠেকাতে পারবো এই নিয়ে ভাবতে গিয়ে আমরা ঠিক করলাম যে কিছু টাইপের খাবার আছে যেগুলো থেকে নর্মালি অনেকের অ্যালার্জি হয়। সবার যে অ্যালার্জি হয় তা নয়, নর্মালি অনেকের অ্যালার্জি হয়। সেই খাবারগুলোকে আমি আমার ছেলের ডায়েট চার্ট থেকে বাদ দিয়ে দেবো। এটাই আমরা ঠিক করলাম যাতে খাবারের মাধ্যমে কোনো রকম অ্যালার্জির সমস্যা ওর না হয়। এবার হচ্ছিল কি যে যেহেতু এই সময় বাচ্চারা অসুস্থ হচ্ছে, বাচ্চাদের ইমিউনিটিকে বুস্ট আপ করার জন্য যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো করে গড়ে ওঠে তার জন্য আমরা কি করতাম, রোজই ওকে ডিম খাওয়াতাম, রোজই দুধ খাওয়াতাম। স্বাভাবিকভাবে এগুলো সব পুষ্টিকর খাবার। তবে আপনারা কি জানেন এই পুষ্টিকর খাবারগুলোর মধ্যেও কিন্তু অ্যালার্জেন থাকে, যেগুলোর থেকে অনেক বাচ্চাদেরই সমস্যা হয়ে থাকে, সর্দি কাশির মতন সমস্যা হয়ে থাকে। নর্মালি কিন্তু আমার ছেলের কোনো খাবার থেকে কোনো অ্যালার্জি হয় না, ও সব রকম খাবার খেয়ে নেয়, কোনো অ্যালার্জি কিন্তু কোনো সমস্যাই ওর হয় না। কিন্তু যেহেতু এরকম একটা সিচুয়েশন চলছে যেখানে রিপিটেড ভাইরাল ইনফেকশন এবং তার সাথে অ্যালার্জির মতন সমস্যা মিলে বাচ্চাদের এই ধরনের কাশির মতন লক্ষণ দেখা দিচ্ছে, বাচ্চারা কষ্ট পাচ্ছে, সেই সিচুয়েশনে দাঁড়িয়ে আমরা কি করলাম, আমার ছেলের অ্যালার্জি থাকুক না থাকুক অত কিচ্ছু না ভেবে যে খাবারগুলো থেকে নর্মালি অ্যালার্জি হয় সেই খাবারগুলোকে আমরা বাদ দিলাম। তার মধ্যে আছে ডিম, এছাড়া আছে হচ্ছে গরুর দুধ, তারপর আছে হচ্ছে গমের কোনো খাবারই দিচ্ছি না, বা গমের যে রুটি হয় আটার রুটি সেই রুটি বন্ধ করে দিলাম। 4 নম্বরে বাদ দিলাম হচ্ছে মিষ্টি, অর্থাৎ বাইরে থেকে যে সমস্ত মিষ্টিগুলো খাবারে অ্যাড করা হয়, চিনি হোক, তালমিছরি হোক, গুড় হোক, কোনো কিছু খাওয়ালাম না, সেটা স্টপ করে দিলাম। 5 নম্বরে যেটা বাদ দিয়ে দিলাম ওর খাবারের তালিকা থেকে সেটা হচ্ছে কলা। 6 নম্বর যেটা বাদ দিলাম সেটা হচ্ছে কোনো রকম ড্রাই ফ্রুটস। এই 6টা আইটেম ওর সারাদিনের খাবার থেকে পুরোপুরি বাদ দিয়ে দিলাম, যাতে ওই যে খাবারগুলো যেগুলো থেকে নর্মালি অ্যালার্জি হয় সেই রকম কোনো রকম অ্যালার্জির কিচ্ছু ওর দেহে যাতে না যায়। বিভিন্ন রকমের ডাল খাচ্ছে, মাছ খাচ্ছে, চিকেন খাচ্ছে, ভাত, ঘি, মাখন, আলু সেদ্ধ সব কিছু খাচ্ছে, ফল খাচ্ছে, সবজি খাচ্ছে, বাট পার্টিকুলার এই 6 রকমের আইটেম ওকে দেওয়া একদমই বন্ধ করে দিলাম। তো আপাতত আমার ছেলের ওই কাশিটা কিন্তু অনেক বন্ধ হয়েছে, এবং আমি খুব আন্তরিকভাবে চাই যে আপনারা এটা দেখুন চেষ্টা করে, কারণ আমরা কোনোভাবে কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না এই কাশিটাকে থামানোর। কিভাবে কি করব, নিজেরাই বসে বসে ঠিক করলাম যে কিভাবে অ্যালার্জিটাকে হওয়া আটকানো যায়, কারণ ভাইরাস আমাদের দেহে কিভাবে ঢুকছে আমরা অতটা বেশি আটকাতে পারবো না, বাট খাবারের মাধ্যমে যাতে কোনো রকম অ্যালার্জি বাচ্চার না হয় সেটাকে এই সময় ঠেকাতে পারি, যাতে ওই যে মারাত্মক যে প্রভাবটা ভাইরাস আর অ্যালার্জি এই দুটো প্রভাবে যে ইরিটেশন তৈরি হচ্ছে সেটা যাতে ঠেকানো যায়। তো আমি কিন্তু ভীষণ ভালো ফল পেয়েছি। আপনারা চাইলে এই কটা আইটেম বাচ্চাকে না দিয়ে দেখতে পারেন, চাইলে ডক্টরের পরামর্শ এর আগে নিয়ে নিতে পারেন। আমাদের ক্ষেত্রে, আমার ছেলের ক্ষেত্রে এটা ম্যাজিকের মতন কাজ করেছে বলে আমি চাই আরও 5টা বাচ্চা সুস্থ হোক, এই যে একটা ভয়ঙ্কর কাশিতে বাচ্চারা ভুগছে সেই সমস্যাটা কেটে উঠুক। বর্তমানে আমি যেটা করছি এখনো পর্যন্ত ওই 5টা 6টা খাবার দিচ্ছি না ওকে। সেকেন্ড যেটা করছি, যদি কাশি হয় কখনো একটু একটু যদি মনে হচ্ছে কাশি হচ্ছে, তো সেক্ষেত্রে যে হোমিওপ্যাথি ওষুধটার কথা বললাম জাস্টিসিয়া, সেটা আমাদের যিনি হোমিওপ্যাথি ডক্টর আছেন তিনি যেভাবে পরামর্শ দিয়েছেন একটুখানি জলের মধ্যে কয়েক ফোঁটা মিশিয়ে খাওয়াতে হবে, সেটা আমরা সেই মতন খাওয়াচ্ছি। 3 নাম্বার হচ্ছে যদি বাচ্চাকে বাইরে বার করতে হয় তো সেক্ষেত্রে অবশ্যই মাস্ক পরাচ্ছি যাতে ভাইরাসটা কম ঢোকে, এটা কিন্তু আপনারা ফলো করতে পারেন অবশ্যই। এবং বাইরে থেকে ফিরে এলে বাচ্চার হাতে টাতে একটু ভালো করে সাবান টাবান দিয়ে দিতে পারেন। 4 নাম্বার যেটা আপনারা ফলো করতে পারেন সেটা হচ্ছে অনেক সময় এই ধরনের কাশি থেকে না বাড়াবাড়ি হয়ে গেলে শ্বাসকষ্টের মতন সমস্যা হয়। আমার বেবির ডক্টর এরকম ইনহেলার দিয়ে দিয়েছেন, তো আমাদের এটা দরকার না পড়লে দিই না, তবু রেডি রাখা ভালো। একবারই দেওয়া হয়েছিল, তো আর দরকার পড়েনি, ওটা ঘরে রেডি রাখা আছে। অনেক সময় বাচ্চাদের এরকম কাশির সাথে সাথে শ্বাসকষ্টের মতন সমস্যা হয়ে থাকে, তো এরকম নিজের বেবির যিনি পিডিয়াট্রিশিয়ান আছেন তার সাথে কথা বলে ঘরে একটা এরকম ইনহেলার রেডি রাখতে পারেন, যদি বাড়াবাড়ি হয় তখন সেটা দিতে পারেন। ডক্টররা মনে করছেন যত আস্তে আস্তে গরম বাড়তে শুরু করবে এই রকম একসাথে অনেকগুলো ভাইরাসের যে একটা অ্যাটাক করছে বাচ্চাদের, সেই ব্যাপারটা আস্তে আস্তে কমতে শুরু করবে, ফলে এই সিচুয়েশন চিরকাল থাকবে না। আমাদের বাচ্চাদেরকে সুস্থ রাখার জন্য ওদের মতন করে একটা নিজেদের বাচ্চাদেরকে নিজেরা দেখে একটা ম্যানেজমেন্ট আমাদের করে নিতে হবে, একটা প্ল্যানিং করে নিতে হবে যাতে আমরা বাচ্চাদেরকে একটু সুস্থ রাখতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা, আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই অ্যাটাচ থাকবেন। থ্যাংক ইউ।